আজ বসন্তে প্রথম এই ফুলগুলো ফুটেছে। এই ফুলগুলোর নাম হলো উইলো রোজ। এই ফুলগুলো টেক্সাস নেটিভ, মানে ওদের নিজেদের ফুলগুলো। আর এলোমেলো বাতাসও বইছে, তাই বসন্তে কি শুধু ভালোবাসারই গান? বসন্তে শুধু অনুরাগী নয়, বিরাগও আছে, বিরহও আছে, কারণ কিছু একটা অনুভূতির অভাব অনুভব করছি দূর থেকে। আর সে কথা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গানের মালায় লিপিবদ্ধ করে গিয়েছেন। গাইছি একটু। বিরহ মধুর হলো আজ, এই মধুরাতে বিরহ মধুর হলো আজ, এই মধুরাতে গভীর রাগিণী উঠি বাজে, বেদনাতে বিরহ মধুর হলো আজ, এই মধুরাতে ভরে দিয়া পূর্ণিমা নিশা, অধীর আদর সনতৃষা। পূর্ণিমাটা কি ভরে আছে একটা পূর্ণ চাঁদে, এ সময়ে কাকে দেখতে ইচ্ছে করে? অধীর দর্শন তৃষা, ব্যাকুল হয়ে আছি দেখার জন্য। ভরে দিয়া পূর্ণিমা নিশা, অকুল আদর সন তৃষা, কি করুন মরেছে কা আনি, আখি পাতে বিরহ মধুর হলো আজ, এই মধুরাতে পরাণে আমার পথ হারা, ঘুরে আহা বসন্তের কি এলোমেলো বাতাস, মনে হয় যেন ওই সুদূর থেকে ভেসে আসছে কি যেন কি একটা সুগন্ধর সাথে, সুখবর নিয়ে আসছে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথ হারা, ঘুরে মরে সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথ হারা, ঘুরে মরি। আহা এই সময়ে কার যেন বাণী শুনতে পাই, কার যেন সুর শুনতে পাই, আর বাতাসের মতো মনটা উদাস হয়ে যায়। কার বাণী কোন সুরে তালে,
কার বাণী কোন সুরে তালে, মর মরে পল্লব জালে, বাজে মম মঞ্জির রাজি, সাথে সাথে বিরহ মধুর হলো আজ, এই মধুরাতে গভীর রাগিণী উঠি বাজি, বেদনাতে বিরহ মধুর হলো আজ, এই মধুরাতে বসন্তের ফোটা ফুল আর এলোমেলো বাতাসের দোলা, বিরহ যেন মধুর হয়ে গেল। বসন্তের অনুরাগের রাগিণী বিরাগ হয়ে সুর হয়ে ঝরে গেল।